প্রিয় দর্শক, আজ আমি আপনাদের এমন একটি বিষয়ে আলোচনা করব, হয়তো শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে আমাদের প্রকৃতির পরিবেশের একটি বন্ধু কাক। হয়তো কাকের সম্পর্কে অনেকেই জানেন, কারণ যারা শনিদেবের পুজো করেন তারা খুব ভালো করেই জানেন কাক আপনাদের কিভাবে ভাগ্য নির্ধারিত করে। আমার আজকে আলোচনা থাকবে যে এই কাক আপনার বাড়ির চারপাশে থাকে এবং কখন এই কাক আপনার বাড়ির পাশে বা বাড়িতে ডাকলে আপনার জন্যে কি শুভ বা কি অশুভ সংকেত বহন করে। হ্যাঁ, অবশ্যই এই ভিডিওটি আধ্যাত্মিক দিক থেকে অত্যন্তই গুরুত্বপূর্ণ, কারণ সাধারণভাবে প্রত্যেকের বাড়ির পূর্ব, পশ্চিম, উত্তর বা দক্ষিণে বিভিন্ন সময় কাক ডাকে। অনেকে ভাবে কাক ডাকা অশুভ লক্ষণ, কিন্তু প্রিয় বন্ধুদের বলছি, কাক কিন্তু সবসময় আপনার জন্যে অশুভ বার্তা বহন করে আনে না। কাক হচ্ছে ভগবানের দূত, অর্থাৎ কাক আপনার জন্যে বিভিন্ন সময় অনেক ভালো বার্তাও আনে। তাই অবশ্যই মনোযোগ সহকারে কখন কোন দিক থেকে কাক ডাকলে আপনার উপকার হবে না অপকার হবে সেই বিষয়টি বলছি, ভালো করে শুনুন। কাক হলো সৃষ্টির বাহক, তাই ঈশ্বর এই কাকের মাধ্যমে আপনাদের কাছে বার্তা পাঠিয়ে দেয় যে আপনার কখন কী কাজটি করা উচিত। কাক আপনাকে অনেক কিছু সংকেত দেয়, তাই আপনার সুসময় বা দুঃসময় আগত হলে কাক আপনার বাড়িতে এসে ডাকে। তাই কাকের ডাককে কখনোই অবহেলা করা উচিত নয়, বরং তার ডাকের অর্থ বুঝে সেই মতো কাজ করাটাই বুদ্ধিমানের। তাই যখন কাক ডাকবে তখন আপনাকে দুটি জিনিস খেয়াল রাখতে হবে: কোন সময় অর্থাৎ কোন প্রহরে ডাকছে এবং বাড়ির কোন দিক থেকে ডাকছে। তার কারণ দিক এবং সময় ভেদে আপনার এই কাক ডাকা সুফল না কুফল দিতে আসছে তা আপনি জানতে পারবেন। দিনের প্রথম প্রহরে কাক ডাকলে কি হয়, কিন্তু জানতে হবে প্রথম প্রহর বলতে কোন সময়কালকে বোঝায়। সকাল 6টা থেকে সকাল 9টা পর্যন্ত এই সময়ের মধ্যে কাক ডাকলে আপনার কি হবে। এই সময় বাড়ির উত্তর দিকে বসে যদি কাক ডাকে তাহলে আপনি জানবেন আপনার শত্রু বৃদ্ধি হচ্ছে, অর্থাৎ আপনার সঙ্গে আপনার আত্মীয় স্বজন বা পাড়ার লোকের শত্রুতা বৃদ্ধি হবে। অপরদিকে যদি পূর্ব দিকে বসে আপনার কাক ডাকে, জানবেন আপনার মনস্কামনাগুলি পূর্ণ হতে চলেছে, অর্থাৎ আপনার মনের মধ্যে যে কামনাগুলি রয়েছে, যেগুলি আপনি পূর্ণ হওয়ার জন্যে অপেক্ষা করছেন বা কর্ম করছেন, সেগুলি পূর্ণ হবে। যদি দক্ষিণ দিকে বসে কাক ডাকে তাহলে জানবেন আপনার সুখবর আসছে, এবং যদি পশ্চিম দিকে বসে কাক ডাকে তার মানে আপনি জানবেন আপনার কর্মপ্রাপ্তি লাভ করবেন, অর্থাৎ আপনার আয় উপার্জন বৃদ্ধি পাবে, এমনটাই ধরে নেওয়া হয়। এখন চলুন জেনে নিই দিনের দ্বিতীয় প্রহরে অর্থাৎ সকাল 9টার পর থেকে 12টা পর্যন্ত আপনার বাড়ির চারপাশে কাক ডাকলে কি হতে পারে। এই সময় বাড়ির পূর্ব দিকে বসে যদি কাক ডাকে তাহলে অবশ্যই আপনার জন্যে সুখবর রয়েছে। অপরদিকে এই সময় যদি বাড়ির দক্ষিণ দিকে বসে কাক ডাকে তাহলে আপনি জানবেন আপনার শত্রুতা বৃদ্ধি পাচ্ছে এবং আপনার অবশ্যই খুব সম্মুখীন বিপদ রয়েছে। অপরদিকে যদি উত্তর দিকে বসে কাক ডাকে তাহলে অবশ্যই জানবেন যে আপনার জন্যে আগামী দিনগুলো খুব খারাপ হতে চলেছে। আর যদি পশ্চিম দিকে বসে এই সময় কাক ডাকে, জানবেন আপনার সঙ্গে কেউ সাক্ষাৎ করতে আসছে, আপনার ব্যবসা বাণিজ্যের উন্নতি হতে পারে। এবার চলুন জেনে নিই যে
দিনের তৃতীয় প্রহর অর্থাৎ 12টা থেকে 3টের মধ্যে যদি আপনার বাড়ির চারপাশে কাক ডাকে, তাহলে আপনার কি কি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময় যদি পূর্ব দিকে কাক ডাকে, তাহলে অবশ্যই সাবধান হয়ে যাবেন। আপনার শত্রু লোক আপনার বিনাশ করার জন্য চেষ্টা করছে। তারা সুযোগ খুঁজছে আপনাকে কিভাবে অনিষ্ট করতে পারে, আপনাকে কিভাবে ধ্বংস করতে পারে। অপরদিকে এই সময় যদি আপনার বাড়ির দক্ষিণ দিকে বসে কাক ডাকে, আপনি ঝগড়া বিবাদে জড়িয়ে পড়তে পারেন, অর্থাৎ খুব সাবধানে থাকবেন। এবং যদি উত্তর দিকে কাক ডাকে, তাহলে পুত্র সন্তান লাভের আশঙ্কা রয়েছে। আর যদি ঠিক এই সময় পশ্চিম দিকে কাক ডাকে, তাহলে অবশ্যই আনন্দিত হবেন, কারণ এটা বলা হয় যে গুপ্ত ধন লাভ করতে পারেন। সাধারণভাবে আপনার আত্মীয়র তরফ থেকে, পূর্বপুরুষ তরফ থেকে আপনি বিশেষ সম্পত্তি লাভবানের আশা আছে, খেয়াল রাখবেন। এবার চলুন জেনে নিই দিনের চতুর্থ প্রহরে অর্থাৎ বেলা 3টের পর থেকে সন্ধ্যে 6টার আগে পর্যন্ত আপনার বাড়ির চারপাশে যদি কাক ডাকে, আপনার কি কি হবার সম্ভাবনা রয়েছে। পূর্ব দিকে বসে যদি কাক ডাকে, তাহলে অবশ্যই জানবেন আপনার ঝগড়া হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার পড়শি অর্থাৎ প্রতিবেশীর সঙ্গে ঝগড়া হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। অপরদিকে দক্ষিণ দিকে বসে কাক ডাকলে অবশ্যই আপনার ধন প্রাপ্তি হতে পারে। আপনি আপনার অবাক করার মতো প্রয়োজনহীন কিছু অর্থ আপনার জীবনে আসতে পারে। অপরদিকে যদি উত্তর দিকে বসে কাক ডাকে, সুসংবাদ আপনি পেতে পারেন। অর্থাৎ উত্তর দিকে বসে যদি কাক ডাকে, অবশ্যই আপনি সুসংবাদ পাবেন। কিন্তু এই সময় যদি আপনার বাড়ির পশ্চিম দিকে বসে কাক ডাকে, তাহলে অবশ্যই খেয়াল রাখবেন আপনি কোনো মৃত্যুর সংবাদ পেতে চলেছেন। অবশ্যই খেয়াল রাখতে হবে আপনাকে। এছাড়াও অনেক সময় কাকের ডাক শোনা যায়। যেমন আপনি রাস্তা দিয়ে হাঁটছেন, আপনি কাকের ডাক শুনতে পেলেন, কিন্তু এই কাকের কোনো ভালো মন্দ এফেক্ট অর্থাৎ ফলাফল আপনার জীবনে আসবে না। আবার যদি চারিদিকে একসঙ্গে বহু কাক বসে ডাকাডাকি করছে, এই কাক ডাকার তাৎপর্য মানুষ এখনও জানতে পারেনি, অর্থাৎ মানুষের জ্ঞানের মাধ্যমে এটা অবগত নয়। এবার জেনে নিই কাকের কিছু গুণ অর্থাৎ লক্ষণের কথা। যদি কোনো কাক একটি মাছ ধরে নিয়ে যায় বা আপনার সামনে এসে ফেলে দেয়, তাহলে জানবেন আপনার অর্থ লাভের সম্ভাবনা রয়েছে। কাক যদি কোনো কারণে ঠোঁটে করে কিছুটা মাটি এনে যদি আপনার সামনে ফেলে দেয়, তাহলে জানবেন আপনার ভূসম্পত্তি লাভ হতে চলেছে। কাক যদি আপনার সামনে কোনো চকচকে পাথর এনে ফেলে, তাহলে অবশ্যই আপনি জানবেন আপনার দারুণ সুখবর আসতে চলেছে। আপনি রাজ্যলাভ বা রাজা হতে পারেন। বর্তমান দিনে তো রাজা বা রাজ্যলাভের বিষয়টি নেই, তার মানে আপনি অনেক বেশি পরিমাণে অর্থ পেতে চলেছেন। আপনার বাড়ির কোনো একটি অংশে যদি কাপড়, জামা, লাঠি, টুপি বা এই ধরনের বস্তুর উপরে যদি কাক বসে ঠোকরায়, আপনি অবশ্যই চমকে উঠবেন। তার কারণ এই ধরনের সংকেত বহন করে মৃত্যুর, অর্থাৎ আপনার প্রিয়জনের বিয়োগের সম্ভাবনা রয়েছে। তাই অবশ্যই এই বিষয়টি খেয়াল রাখবেন। আপনি যদি দেখেন কাক আপনার জুতো, জামা বা টুপি ঠোকরাচ্ছে, তৎক্ষণাৎ তাকে তাড়িয়ে দিন। আপনি যদি দেখেন আপনার বাড়ির পোষা ছাগল বা গরুর গায়ে বসে তাকে ঠোকরাচ্ছে, অবশ্যই আপনি তাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, কারণ এটা আপনার জন্যে অশুভ সংকেত বহন করে। এমনকি কাক যদি রোদে বসে নিজের ছায়াকে ঠোকরায়, তাহলে অবশ্যই জানবেন মৃত্যু ভয়ের সম্ভাবনা রয়েছে। তাহলে বুঝতে পারলেন আজকে আমি কাকের সম্পর্কে আপনাদের জানালাম। আগামী দিন আরও নতুন ভিডিও নিয়ে চলে আসবো। এখনকার মতো এ পর্যন্তই। নমস্কার।